আই যে হেলিকপ্টার যাও বলছি দা ভাই এই মোদি দাঁড়া রে দাঁড়া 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 মতুরিম দাঁড়া। তো হ্যালো গাইস, আমরা যাই এখন জামা লিবা। কেন যে আমরা জামাটা অর্ডার দেই, ওটা জামা চলে আসছে আজকে। তো আজকে আমরা জামাটা লিবা যাই। তো তোমরা দেখা পাচ্ছেন ফ্লিপকার্ট বালা চলে আসছে। তো আমরা দেখি রে হেলিকপ্টার কিনতে আওয়াজ আছে, তো দেখি রে আই দে হেলিকপ্টার খান। তো জরুর মোদি আছে হেলিকপ্টার কে মোদি আসবে এই বাংলা। ए रहा नहीं जाता। তেরোমত মুই যাও মোর পাশে ললে না। তে তোমার মুই দেখাম তে কম লাগে মোক কিনে না। তেরোমত আছে মানে আমি খুলু এখন প্যাকিং টো। তে যাওয়ার মুই কেলে নিনো গাইস আমার গ্রামে দেখানছে মেলা ওটার করে লিনু মুই জামাটো অর্ডার দিনু ওটার করে মুই জামাটো অর্ডার দিনু। তো বেশি দিন নিচে গাইস মেলা আনের আর 2-3 দিন চে আর মেলা আনের খালি। তো ফাইনালি গাইস মুই জামাটো পেরে নিনু। তোমার দেখো তো কম মানে তো জামার দিন ভালো লাগে তোমাক তে কমেন্ট বলবো নাইস লেগে যাবেন। তো ঠিক আছে গাইস, তো টাটা বাই বাই।